আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিদেশ যাত্রা ইনফো এই চ্যানেলটির পক্ষ হতে স্বাগত। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলের ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। এটি বাংলাদেশ থেকে মালয়েশিয়া কর্মী নেওয়ার একটি নিয়োগ সার্কুলার। এই সার্কুলারটি প্রকাশ করেছেন বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েবসাইটে। এই সার্কুলারে বাংলাদেশ থেকে মালয়েশিয়া 5টি পদে সর্বমোট ৩২২ জন কর্মী নেওয়ার কথা উল্লেখ রয়েছে। এই কর্মীগুলো যাবে বাংলাদেশের রিক্রুটিং এজেন্সি মেসার্স আইএসএমটি হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট লিমিটেড, আর নাম্বার 1194। এই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে এই ৩২২ জন কর্মী যাবে মালয়েশিয়ার এই 5টি কোম্পানিতে। এখানে যে কোম্পানিতে কর্মীর কাজ, বেতন, সুযোগ সুবিধা ও কর্মীর ভিসা খরচের কথা উল্লেখ করা হয়েছে। এখন আমি সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এখানে প্রথম যে কোম্পানিটির কথা বলা হয়েছে এই কোম্পানির নাম হচ্ছে প্রমোই প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ এসডিএন বিএইচডি। এটি মালয়েশিয়া শিম্পাং আম্পাতে অবস্থিত একটি প্লাস্টিক্স প্রোডাক্টস ম্যানুফ্যাকচারার কোম্পানি, অর্থাৎ এই কোম্পানি প্লাস্টিক পণ্য উৎপাদন কাজে নিয়োজিত। এই কোম্পানি কর্মী নিবে ফ্যাক্টরি ওয়ার্কার পদে, অর্থাৎ কোম্পানি প্লাস্টিক পণ্য তৈরি কাজের জন্য কর্মী নিবে। এই পদের জব ভ্যাকেন্সি বা কর্মী নিবে 20 জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে 1500 মালয়েশিয়ান রিঙ্গিত। মালয়েশিয়ার মুদ্রাকে মালয়েশিয়ান রিঙ্গিত বলে। 1500 মালয়েশিয়ান রিঙ্গিত সমান বাংলাদেশে প্রায় 35,280 টাকা। সময়ের ব্যবধানে অনলাইন রেট অনুযায়ী এটা কম বা বেশি হতে পারে। বর্তমান রেট অনুযায়ী 1 মালয়েশিয়ান রিঙ্গিত সমান বাংলাদেশের 23.52 টাকা। দ্বিতীয় কোম্পানির নাম হচ্ছে নাগা কিরানা প্যাকেজিং এসডিএন বিএইচডি। এটি মালয়েশিয়ার জোহর অঞ্চলে অবস্থিত একটি প্যাকেজিং প্রোডাক্টস ম্যানুফ্যাকচারার কোম্পানি, অর্থাৎ এই কোম্পানি প্যাকেজিং পণ্য তৈরির কাজে নিয়োজিত। এই কোম্পানি কর্মী নিবে ফ্যাক্টরি ওয়ার্কার পদে, অর্থাৎ কোম্পানি প্যাকেজিং পণ্য তৈরি কাজের জন্য কর্মী নিবে। এই পদের জব ভ্যাকেন্সি বা কর্মী নিবে 62 জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে 1500 মালয়েশিয়ান রিঙ্গিত, যা বাংলাদেশে প্রায় 35,280 টাকা। 3 নং কোম্পানিটি হচ্ছে বিই ফার্নিচার এসডিএন বিএইচডি। এটি মালয়েশিয়ার জোহর অঞ্চলে অবস্থিত একটি ফার্নিচার ম্যানুফ্যাকচারার, ডিলার অ্যান্ড সাবকন্ট্রাক্টর কোম্পানি, অর্থাৎ এই কোম্পানি আসবাবপত্র বা ফার্নিচার তৈরি কাজের পাশাপাশি ডিলার এবং সাবকন্ট্রাক্টর কাজেও নিয়োজিত। এই কোম্পানি কর্মী নেবে ফ্যাক্টরি ওয়ার্কার পদে, অর্থাৎ কোম্পানি বিভিন্ন আসবাবপত্র বা ফার্নিচার তৈরি কাজের জন্য কর্মী নিবে। এই পদের জব ভ্যাকেন্সি বা কর্মী নিবে 180 জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে মালয়েশিয়ান রিঙ্গিত 1500, যা বাংলাদেশে প্রায় 35,280 টাকা। 4 নং কোম্পানিটি হচ্ছে ইমব্যাঙ্গান জুয়ারা এসডিএন বিএইচডি। এটি মালয়েশিয়া পুলাউ পিনাং অঞ্চলে অবস্থিত একটি জেনারেল কনস্ট্রাকশন অ্যান্ড আদার রিলেটেড অ্যাক্টিভিটিস কোম্পানি, অর্থাৎ এই কোম্পানি সাধারণ নির্মাণ কাজ ও অন্যান্য সম্পর্কিত কার্যকলাপের কাজে নিয়োজিত। এই কোম্পানি কর্মী নিবে কনস্ট্রাকশন ওয়ার্কার পদে, অর্থাৎ কোম্পানি কনস্ট্রাকশন বা নির্মাণ কাজের জন্য কর্মী নিবে। এই পদের জব ভ্যাকেন্সি বা কর্মী নিবে 50 জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে 1500 মালয়েশিয়ান রিঙ্গিত, যা বাংলাদেশে প্রায় 35,280 টাকা। 5 নং কোম্পানিটি হচ্ছে শাইরিকাট কায়াকুয়ান শৌলি এসডিএন বিএইচডি। এটি একটি জটিল নাম, আবারও বলছি, কোম্পানিটির নাম হচ্ছে শাইরিকাট কায়ুকায়ান বাউলি এসডিএন বিএইচডি। এটি মালয়েশিয়া পেরাক অঞ্চলে অবস্থিত একটি টিম্বার ট্রেডিং কোম্পানি, অর্থাৎ এই কোম্পানি কাঠের লেনদেনের ব্যবসায়িক কাজে নিয়োজিত। এই কোম্পানি কর্মী নিবে ফ্যাক্টরি ওয়ার্কার পদে, অর্থাৎ কোম্পানির কাঠের লেনদেনের কাজগুলো করার জন্য কর্মী নিবে। এই পদের জব ভ্যাকেন্সি বা কর্মী নিবে 10 জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে 1500 মালয়েশিয়ান রিঙ্গিত, যা বাংলাদেশে প্রায় 35,280 টাকা।
এখানে এই কোম্পানিগুলো কর্মীদের সুযোগ সুবিধা ও চুক্তিনামা উল্লেখ করেছেন, যা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে এই কোম্পানির সুযোগ সুবিধা ও চুক্তিনামার মধ্যে রয়েছে যাতায়াত, বাসস্থান ফ্রি, অর্থাৎ এই দুইটা কোম্পানি বহন করবে। চুক্তির মেয়াদ 3 বছর। কর্মীর বয়স হবে 18 থেকে 45 বছরের মধ্যে। কর্মঘণ্টা 8 ঘন্টা, অর্থাৎ একজন কর্মীকে প্রতিদিন 8 ঘন্টা কাজ করতে হবে। কোম্পানি যদি কর্মীদের দিয়ে অতিরিক্ত কাজ করায় সেটার জন্য আলাদা বেনিফিট পাবে। সপ্তাহে কর্মদিবস 6 দিন, অর্থাৎ একজন কর্মীকে সপ্তাহে 6 দিন কাজ করতে হবে, 1 দিন ছুটি বা বন্ধ থাকবে। বিমান ভাড়া ফ্রি উভয় পথে, অর্থাৎ কোনো কর্মী যদি দেশে আসতে চান সেক্ষেত্রে কোম্পানি যদি তাকে দেশে পাঠায় সেক্ষেত্রে তার যে বিমান ভাড়া রয়েছে যাতায়াতের সেটা কোম্পানি বহন করবে এবং অন্যান্য শর্তাবলী মালয়েশিয়ার শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। নিম্নের এই 4টি কোম্পানিও কর্মীদের প্রথম কোম্পানির মতো একই সুযোগ সুবিধা চুক্তিনামা উল্লেখ করেছে। আমি বারবার রিপিট করলাম না, প্রথমটা ভালো করে বুঝে নেবেন। এই 4টি কোম্পানি মিলে সর্বমোট কর্মী নেবে 322 জন। যারা এই কোম্পানিগুলোতে যেতে ইচ্ছুক তারা অবশ্যই ভালো করে বুঝে তারপর যাওয়ার জন্য সিদ্ধান্ত নেবেন। এই সার্কুলারের নিচের দিকে বেশ কিছু শর্তাবলী উল্লেখ রয়েছে যা একজন বিদেশগামী কর্মী ও রিক্রুটিং এজেন্সির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে নাম্বার শর্তাবলীতে কর্মীর ভিসা, ফ্লাইট নিশ্চিত হওয়া সাপেক্ষে অভিবাসন ব্যয় বাবদ সর্বোচ্চ ৭৮,৯৯০ টাকা চেক, ব্যাংক ডাক, পি অর্ডারের মাধ্যমে রিক্রুটিং এজেন্সিকে গ্রহণ করার কথা উল্লেখ করা হয়েছে। বাকি শর্তাবলীতে মূলত কী কী বলা হয়েছে সে সম্পর্কে আমার ভিডিও রয়েছে। উপরের কর্নার আই বাটনে ক্লিক করে অথবা ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।